আমরা কঠোর লকডাউনে ঝর্ণায় উদ্দেশ্যে রওনা হচ্ছি। আমরা প্রথমে মাতামরি নদীর ঘাট থেকে বোটে উঠব। বোটে উঠেই আমরা রওনা দেব। তুমি আজকে কোথায় যাচ্ছ? তোমরা মনে কত বছরে গেছিলে সেজন্যই? মাছ পথে বৃষ্টি আর কি বলবো স্রোতের কারণে মোবাইল হচ্ছে 7-8টা হতে গেছে। তাহলে অবশ্যই আমাদের ওই জন্য তো অবশ্যই খুব সুন্দর যে প্রচুর স্রোত দেখে আজকে দেখা যাবে আমাদের ঝর্ণাটার অবস্থা কেমন। গতবারে তোমাদের কি মোবাইল নাকি হারাই গেছে? আমাদের মোবাইলের অবস্থা টাইট হয়ে গেছে, পানি খাইছে। হ্যাঁ, পানিতে ঝর্ণা শুরু করে ঢুকছে। এবার দেখা যাক কয়টা মোবাইল গোসল করে। ওকে, আমরা খুব ঝর্ণার যেখান থেকে আমরা ঝর্ণা দিয়ে ঢুকবো সেই স্পটে আমরা এসে গেছি। নৌকা পাড়ে Macam mana jam tu lah? Tu malah, yang mama mata kujon nahi. Ngalah merati. এবার আমাদের হাঁটার পর শুরু। সবাই গাড়ি নিয়ে এবার হাঁটতেছে। হ্যাঁ, দুপুরের জন্য আমরা কিছু খাবার নিয়ে যাচ্ছি। এই জিরি ভাই আমাদের যেতে হবে। এইভাবে আসতে বুদ্ধি আসো, কষ্ট করলে কেষ্ট মিলে ভাইয়া, কষ্ট তো করতে হবে। Nonton YouTuber. Mambai, ayo. তুমি আসো। Partado la mezara. Oy, bera. ¿Qué me lo? Keমন জন্য ভালো না? বর্ষার কালের পানি উঠছে, যার কারণে রাস্তাতে খুবই অবস্থা খারাপ। আমরা যদি জিরিবাই যদি যাই তাহলে প্রায় পুরো হাঁটুটাই মাটিতে ডুবে যায়।
যার কারণে সম্ভব না। আমি এখন বেছে নিয়েছি একবারে রাস্তার উপরে দিয়ে যাচ্ছি। যারা এই ঝর্ণাতে আসবেন বর্ষাকালে হলে আপনারা অবশ্যই জিরির কিনারা দিয়ে হাঁটবেন না। যদি হাঁটেন তাহলে আমাদের মতো কষ্টে পড়বেন, কারণ পানি উঠে যাওয়ার কারণে মাটিগুলো কাদা মাটিগুলো খুবই নরম, যার ফলে ডুবে যাওয়ার সম্ভাবনা থাকে। পথ দিয়ে হেঁটে ঝর্ণার উদ্দেশ্যে রওনা হচ্ছি। পাহাড় থেকে নেমে আবার আমাদের জিরি থেকে আবার জিরিটা পার হয়ে আবার পাহাড় কিনারায় আমাদের যেতে হবে। বাঁশের বাগান, সেই অপরূপ সৌন্দর্য। গাইস, আপনারা দেখতে থাকুন। আশা করছি ব্লগটি আপনাদের জন্য খুব সুন্দর দৃশ্যগুলো দেখতে পাবেন ব্লগে। হ্যাঁ, কই সবাই কই? উনি হচ্ছে আমাদের সবার মহাজন। তার হাঁটা চলাফেরার গুলো অন্যরকম। মেনবর ত্রিপুরা। ও ফাইন। এই স্পটে আসার পর এখানে একটা ওয়াই জ্যাকশন। আমি যেটা দেখতে পাচ্ছেন এই জিরি না, আমরা যাবো এই সোজা জিরিতে। এই সোজা জিরিতে যাবো। আপনারা এখানে হয়তো ভুল পথে গিয়ে আবার মহা সমস্যায় পড়বেন। এই জিরি নেই, হাঁটতেছি। প্রকৃতি অপরূপ সৌন্দর্য। প্রথম লকডাউনে ঘরে বন্দি থাকতে গেমে চলে এসে গেছে আমাদের, যার কারণে আজকে আমরা হঠাৎভাবে আমরা যারা বন্ধুরা আছি সবাই মিলে প্রকৃতির দৃশ্য দেখার জন্য নতুন একটা ঝর্ণায় খুঁজে যাচ্ছি। আশা করতেছি আমরা সেই ঝর্ণার লক্ষ্যে কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছতে পারবো। ছোট পাথর, একবারে স্বচ্ছ পানি। এই পানিগুলো আপনারা চাইলে পান করতে পারবেন। এগুলো একবারে পাহাড়ের জিরি থেকে বেরিয়ে আসার পানিগুলো স্বচ্ছ। আজকে এই জন্য এসে আমার সবচেয়ে খুব সুন্দর ভালো লাগতেছে বাঁশ বাগানগুলো দেখে। দর্শক, এই যে আম গাছটা দেখতে পাচ্ছেন, এই আম গাছটা দেখার পর আপনারা একটু সামনে যদি কিছু পা কদম এগিয়ে যান, বাঁশের জাউলার ভিতরে আরেকটা আম গাছ দেখতে পাচ্ছেন। এই আম গাছটাই হচ্ছে আমাদের সেই জন্য যাওয়ার জন্য ম্যাপ হিসেবে আপনারা ব্যবহার করতে পারেন। এই যে আমরা সামনে দেখতে পাচ্ছি আরেকটা ওয়াল। আমরা বামে যাব না, সোজাই চলে যাব, কারণ বামে গেলেই আমাদের রাস্তাটা ভুল হয়ে যাবে। এই যে বামে একটা ছড়া আছে, এটাকে আমরা জিরি বলি। এই ছড়াতে আমরা যাবো না, আমরা যাবো এই সোজাই ছড়া ভাই আমরা যাচ্ছি। এই সোজাই যদি আপনি যান তাহলে ঝর্ণার দেখার সুযোগ পাবেন। গত বছরও তো তোমরা যখন গেছিলে তখন নৌকা দুকা যায়। ক্লান্ত হয়ে গেছে, আমাকে বারবার জিজ্ঞেস করতেছে আর কতক্ষণ। আর আসবে না বলে আমাদের মহাজন। আস্তে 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 বামে কিন্তু কাটা আছে, কাটা গাছ। আস্তে আস্তে আসো।
হচ্ছে পাথর, বড় বড় পাথর। এখানে খুব সতর্কতার সাথে পা ফেলতে হবে, না হলে 19-20 সালে মাত্র আমাদের যে কোনো মুহূর্তে বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটে যাওয়ার সম্ভাবনা বেশি। খুব সতর্কতার সহিত আমরা ঝর্ণার খুব কাছাকাছি হয়ে চলে আসছি। দেখতে পাবেন পিছন করে ঝর্ণাটা। আস্তে আস্তে পানি কিন্তু গভীরতা আছে। মোবাইলগুলো সব বের করে নিয়ে নাও, মোবাইলগুলো সব বের করে নিয়ে নাও। হ্যাঁ, আস্তে আস্তে আস্তে। হ্যাঁ, পানি কিন্তু সফর সঙ্গী যারা আছেন তারা হাঁটি হাঁটি পায়ে খুব ক্লান্ত হয়ে গেছেন। এই জন্য কিন্তু আমিও কোনোদিন এর আগে আসিনি। যারা এসেছে তাদের থেকে সুপরামর্শ নিয়ে আমরা কিন্তু আজকে এখানে এসেছি। আমাদের এখানে আমরা যতজন এসেছি তার মধ্যে আমাদের একজনেই জানে, মহাই, এর আগে এসেছিল সে। তখন প্রচুর পানি ছিল, যার কারণে ঝর্ণাটা দেখতে খুব সুন্দর। খুব কষ্ট করে আসতেছে সবাই, সবাই চলে আসছে। কাছে যাচ্ছি আমি, স্বচ্ছ পানি, একবার পানিটা একবার নিয়ে পাথরগুলো যে আমি এখন ঝর্ণা কাছে বাতাসটা পাচ্ছি, বাতাস পাচ্ছি। যদি বৃষ্টি যদি হতো তাহলে পানির পরিমাণটা আমরা আরও অনেক পেতাম, আমরা আরও সুন্দরভাবে উপভোগ করতে পারতাম। কিন্তু আপনারা যারা এই জন্যই আসছেন তারা অবশ্যই এখানে দেখতে পারবেন, আনন্দ উপভোগ করবেন। আপনার পুকুরের কারণে হয়তো আপনার বড় ধরনের বিপদ যেতে পারে, সেক্ষেত্রে বিপদের দিকে খেয়াল রেখে আপনারা খুব সতর্কতার সহিত এই জন্যই আনন্দ উপভোগ করবেন। আমাদের লাঞ্চের পরিবেশনা চলছে। এই যে আম, এখন যেহেতু মধুর মাস আমরা আম নিয়ে আসছি। আমাদের সাথে আছে এখানে মুরগি, তারপর এটা হচ্ছে ব্যাঙের মাংস, তারপর চানাচুর দিয়ে একটা সালাদ করা হবে। আর আমাদের হচ্ছে আজকে দুপুরে লাঞ্চে থাকতেছে মাছের ফ্রাই, ইলিশ মাছের ফ্রাই, ইলিশ মাছের ফ্রাই। এই যে ব্যাঙের মাংস। খুব ক্লান্ত সে, আস্তে আস্তে সে তার দুপুরের লাঞ্চ অলরেডি সেরে ফেলছে। সে প্রচুর ক্লান্ত হয়ে গেছে, প্রেশার লো হওয়ার কারণে সে একটুর জন্য বলে ইলিশ ফ্রাই, মজা আছে। এটা হচ্ছে ব্যাঙের মাংস। আমার দুঃখ ছুঁয়ে বৃকতলের চুড়ে, তোমার গল্পে ঘুম আসে না বুয়ের ফল। এমন যদি হতো আমি পাখির মতো
উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। পুতে পুতে বকুল ফুল সোনা দিয়া হাত কানো বান্ধাইলে কানো বাদর মাসে জামাই আদর করে জামাই আদর করে ইচ্ছে জামাই করবে আদর ইচ্ছে জামাই করবে আদর ননদ ঘরে নেই বকুল ফুল সোনা দিয়া হাত কানো বান্ধাইলে বকুল ফুল সোনা দিয়া হাত কানো বান্ধাইলে। অলরেডি একজন নেমে গেছে, আমাদের অলরেডি একজন নেমে গেছে, পুষে গিয়েছে, খুব আনন্দ পাচ্ছে যে আরেকজন আমাদের নামতেছে। সূর্য নেমে যাচ্ছে, ও সূর্য নেমে যাচ্ছে। হ্যাঁ এই যে পানে বৃষ্টি যদি হতো তাহলে অনেক সুন্দর, অনেক সুন্দর লাগতো। আসাটা কিন্তু খুবই কষ্টের ছিল, অনেক কষ্টের ছিল। Risato boleh Aste. Hey.